Assalamu alaikum guys, this is another my new video. Ho দেখো দেখো বন্ধুরা, দেখতে খুব চমৎকার এবং অসাধারণ রয়েছে একটি পুলিশ মোটর বাইক। হো দেখো হো ওয়াও, নাইস পুলিশ মোটর বাইক। দেখতে খুব চমৎকার এবং অসাধারণ রয়েছে। হো ওয়াও, এরপর রয়েছে একটি ফুড ট্রাক। দেখো, দেখতে খুব চমৎকার এবং অসাধারণ রয়েছে একটি ফুড ট্রাক। আর এই ফুড ট্রাকের সাথে রয়েছে খুব চমৎকার 4টি চাকা। হো দেখো, অসাধারণ রয়েছে। এবং এরপর রয়েছে একটি স্কুল বাস। দেখো বন্ধুরা, খুব চমৎকার রেড কালার রয়েছে একটি স্কুল বাস। ওয়াও, দিস ইজ রেসিং কার। হো দেখো বন্ধুরা, চমৎকার একটি রেসিং কার। ওয়াও, মোটর বাইক। দেখো ওয়াও হো দেখো নাইস কালার মোটর বাইক। ওয়াও, দিস ইজ রেসিং কার। হো ওয়াও, এটাতে রয়েছে 4টি চাকা। দেখো, খুব চমৎকার রেড কালার রয়েছে একটি নাইস কার। হো অসাধারণ লুকস। ওয়াও, দিস ইজ বেন্টেন ট্রেন। ওয়াও, নাইস লোগো। হো লঞ্চ ফোর্স কার। দেখো, খুব চমৎকার এবং অসাধারণ রয়েছে। দেখতে কিন্তু জস। ওয়াও, দিস ইজ স্প্রিং কার। দেখো, খুব চমৎকার না? জোস। ওয়াও, দিস ইজ ডিজিটাল রোবোটিক্স কার। দেখো, খুব চমৎকার রয়েছে। হো এবং এখানে রয়েছে একটি মোটর বাইক। ওয়াও, দেখো, হেভি পাওয়ারফুল একটি মোটর বাইক। আসসালামু আলাইকুম।